ওরে বাপ রে বাপ, কে এসেছে আমার ঘরে? হায় হায়, শ্বশুরের বেটার নাকে দেখছি ষাঁড়ের মতো শব্দ হচ্ছে। এই স্বামী, এই থামো থামো বলছি, আমাকে একটু ঘুমোতে দাও। ওরে শ্বশুরের ব্যাটারি, থাম থাম, তোর নাকের শব্দে পুরো ঘর কাঁপছে রে কাঁপছে। না না, এই শ্বশুরের ব্যাটার কানে কোনো কথা ঢুকছে নেই, আমাকে এই বালিশ কানে দিয়ে ঘুমোতে হবে। হায় খোদা, কি দোষ করেছিল যে এরকম একটা স্বামীকে আবার কপালে ঝুলিয়েছ? দুধ ছাতার মাথা, এর সাথে আমি ঘুমাবোই নে। ওরে, এবার লিমিট ক্রস করে ফেলেছি। থাম রে থাম রে, ওরে শ্বশুরের বেটা এবার থাম। Oh no! ইরি মাইরি, নাক আমার গেল রে গেল। বউ, এটা কি লাগিয়েছো? তাড়াতাড়ি খুলে দাও। শ্বশুরের বেটা, এতক্ষণ অনেক নাকের বাঁশি বাজিয়েছিস, এখন না থাকবে বাঁশি আর না থাকবে বাঁশির সুর। জাস্ট রিল্যাক্স। ইরি মাইরি। বউ, বিয়ের পর এই প্রথম তোমাকে নিয়ে শপিং করলাম। চলো চলো, একটা সেলফি হয়ে যাক। আরে আরে, না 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 না, ফোন নামাও নামাও বলছি, ফোন নামাও। এই স্বামী, আই খবরদার, আমার সেলফি তুলবে নে। ইরি মাইরি। বউ, কেন কেন? সেলফি তুললে কি সমস্যা? কি সমস্যা মানে? হাজার সমস্যা। এই সেলফি একবার ফেসবুকে আপলোড করলে আমার মান সম্মান সব প্লাস্টিক হয়ে যাবে। আমার ফ্রেন্ডসরা সবাই স্বামীর সাথে বিএমডব্লিউ তে ঘোরে, আর আমি কিনা 3 চাকার রিক্সায় ঘুরছি। দেখো দেখো আমার কপালখানা দেখো, ভেবেছিলাম রাজপুত্রের সাথে বিয়ে হবে, শেষে কিনা তোমার মতো এক ফকির আমার কপালে ঝুলেছে, যার কিনা একটা বাইকও নেই। ইরি মাইরি। বউ, বিয়ের আগে দেখি বিয়ে করতে পারোনি? কে নিষেধ করেছিল রাজপুত্রকে বিয়ে করতে? আমাকে যখন বিয়ে করেছো, সেলফিও তুলতে হবে। ওরে শ্বশুরের বেটা, তোকে বললুম নে আমি সেলফি তুলবো নে, তারপরও সেলফি তুলবি? থাম রে থাম, তোকে তোলাচ্ছি সেলফি। ইরি মাইরি। বউ, আমার এত দামি ফোনটা তুমি ফেলে দিলে? এই রিক্সাওয়ালা, থামো থামো থামো, আমার ফোন, ফোন আমার। এই নাও জান, পেট ভরে খাও, একটাও নষ্ট করবে না কিন্তু। হ্যাঁ, পেট ভরে খাও। হাই হাই, হ্যাঁ স্বামী, আয়, তোমার কি এখন মাথা খারাপ হয়ে গেছে নাকি? একে একে সব কি বলছো তুমি? হ্যাঁ, ইরি মাইরি। বউ, আমার মাথা খারাপ হয়নি, আমার স্বপ্ন ভেঙে গেছে। বউ নিয়ে কত স্বপ্ন দেখেছি আমি। বউ খাইয়ে দিবে, অফিস যাওয়ার সময় টিফিন বক্স সাজিয়ে দিবে, আই লাভ ইউ বলবে, কিন্তু সব স্বপ্ন আমার ভেস্তে গেল। একা একা সব আমাকেই করতে হচ্ছে। জীবনটাই আমার বেদনা মায়েরি। ও মায়া গো মায়া, তোমার জীবনটাই শুধু বেদনার নয়, আমার জীবনটাও বেদনা রয়ে গেছে। কত স্বপ্নই না আমি দেখেছিলাম, রাজপ্রাসাদে বিয়ে হবে, 10-12টা কাজের মেয়ে থাকবে, সারাদিন হাত পা টিপবে, দাসী খাইয়ে দিবে, কিন্তু কি হলো? তোমার মতো গরিবদের সাথে আমার বিয়ে হয়ে গেল। কষ্টে দিন কাটাতে হচ্ছে এখন আমার, একটা রান্নাও পারোনে। কি করে যে এই বাড়িতে আমি থাকবো উপরওয়ালাই জানে। ইরি মাইরি। বউ, কি বললে তুমি? বাড়ি? কিসের বাড়ি? তুমি তো 5 স্টার হোটেলে থাকো, খাও দাও আর ঘুমাও, তোমার কি কোনো কাজ আছে? কি কি বললে স্বামী? তুমি আমাকে খাওয়ার কথা দিলে? বাবা গো, দেখো দেখো, কার সাথে তুমি আমাকে বিয়ে দিয়েছো গো বাবা। শ্বশুরের বেটা, এই দেখ, তোর সাথে বিয়ে হয়ে আমার স্বপ্ন এরকম করে ভেঙে গেছে। শ্বশুরের বেটি, তোর সাথে বিয়ে হয়ে আমার জীবন এভাবে বাঁচছে। কি বললি? এতক্ষণ অনেক সহ্য করেছি, আর নয়। থাম রে শ্বশুরের বেটে, থাম।
ইরি মাইরি, ওরে মিসকে, এই দরজাল বউয়ের হাত থেকে বাঁচতে চাইলে পালা। হ্যালো বউ। হ্যাঁ, খেয়েছি মানে তোমার হাতের রান্না জমিয়ে খেয়েছি। না না জানেমন, একদম রোদে যাব না, অফিসেই বসে থাকবো। আমাকে নিয়ে তুমি কোনো চিন্তা করো না। ঠিক আছে জান, রাখি, বাই বাই। জানিস ফিসকে, তোর বৌদি আমাকে যা ভালোবাসে, অফিসে আসতেই দেয় না। হায় হায় বন্ধু, সবই তো বুঝলাম, কিন্তু তুই টেলিফোনে কথা বললি কি করে? টেলিফোনের তো লাইনই কাটা। আরে বাস ফিসকে, আমার তো মনে হয় বৌদি নয়, এই মিসকেই বউকে রেখে অফিস আসতে চায়নি। দেখছিস না, নষ্ট টেলিফোনে ও বৌদির সাথে কন্টাক্ট করছে। ইরি মাইরি, মে তো ফাঁস গয়া। এই দাঁড়ান দাঁড়ান, এক পাও এগোবেন না, নইলে পা কেটে হাতে ধরিয়ে দেব। ইরি মাইরি, ডাকাত। আমরা কিছু করব না, মাত্র জীবন শুরু, অকালে পগার পাক হতে চাই না। এই স্বামী, এই চুপ করো, একদম ভয় পেয়ে ন্যাকামো করবে নে। এই ডাকাতের বাচ্চা ডাকাত, কি করবি? ফোন নিবি? বাপের জন্মে এরকম আইফোন চোখে দেখেছিস? একদম তোদের সব কটাকে জেলের ভাত খাওয়াবো। এই শিপাকে তো তুই চিনিস নে, আমার বাপ চাচা থেকে শুরু করে 14 গোষ্ঠী পুলিশ। দিব পুলিশকে ফোন দিব। হ্যাঁ ওরে বাবা ওস্তাদ, এই মেয়ে তো কান একেবারে ঝালাপালা করে দিল। দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি ব্যাগ নিয়ে পালান। ইরি মাইরি, বউ আমরা বাজ গয়া, ডাকাত তোমার কথাই ভয়ে পালিয়েছে। ওরে শ্বশুরের বেটা, ওরা আমার ব্যাগ নিয়ে পালিয়েছে, আর তুই ওদের না ধরে দাঁত কেলাচ্ছিস? ওদের ধরতে যাবি নাকি তোকে আমি কেলানি দিব? ইরি মাইরি, বউ না না, যাচ্ছি আমি যাচ্ছি। ডাকাত দাদা, দাঁড়াও দাঁড়াও বলছি, দয়া করে দাঁড়াও, না হলে আজ আমার জীবন থাকবে না। ডাকাত দাদা দাঁড়ান। ওরে বাপরে, এই ব্যাগের মধ্যে কি আছে যে তুই আমার পিছুই ছাড়ছিস না? বেটা বল্টু, দেখ তো ব্যাগটা চেক করে। হায় হায় ওস্তাদ, এই ব্যাগের মধ্যে তো মাত্র একটা লিপস্টিক। শালা ফকির, এই ব্যাগ নেওয়ার জন্যই ছুটছিস? ইরি মাইরি দাদা, না না, এই ব্যাগ যে বউ উদ্ধার করতে বলেছে। মাইরি, উদ্ধার করতে না বললে তো বউ আমাকে আস্ত রাখবে না। বাপরে বাপ, তোর বউ যে এত ডেঞ্জারাস, 2 মিনিটে কান আমাদের একদম ঝালাপালা করে দিয়েছে। ইরি মাইরি, ডাকাত দাদা তাহলে ভাবো আমার জীবনটা কি করেছে। ডাকাত দাদা, তোমাদের আমি টাকা দিচ্ছি, তার বিনিময়ে হলেও এই ব্যাগ আমাকে ফিরিয়ে দাও। না না ওস্তাদ, মন গড়া কথাই বলবেন না, নিশ্চয়ই এই ব্যাগে কোনো দামি জিনিস আছে। চুপ কর বেটা, বিয়ে করিসনি বুঝবি কি? এই নিন দাদা আপনার ব্যাগ। আমার ঘরেও বউ আছে, বউয়ের যে কত জ্বালা তা আমি হারে হারে বুঝি। বাবারে বাবা। বাবা স্বামী, এবার তুমি একটা কাজের কাজ করেছো। দাও দাও, আমার ব্যাগ দাও। ওরে বাবারে স্বামী, ঘর বুঝি আমাদের মাথায় ভেঙে পড়বে। বাবা গো বাবা, কোথায় তুমি? আমাকে নিয়ে যাও, আমি এই অল্প বয়সে মরতে চাইনি। বাবা, ও বাবা। ইরি মাইরি, বউ চুপ করো চুপ করো, কিচ্ছু হবে না। এই ঘরে আমার দাদা দাদি ছিল, বাবা মা ছিল, এখন তুমি আমি আছি। এরকম আরো 5 পুরুষ থাকলেও এই ঘর এমনই থাকবে। মাইরি। স্বামী, তুমি সত্যি বলছো তো? বউ সত্যি মানে আলবাত সত্যি। ঠিক আছে, মানলুম ঘর ভাঙবে নে, কিন্তু এই ঝড়ে গরম গরম কিছু খেতে ভালো লাগে। যাও, তুমি আমার জন্য গরম সিঙ্গারা নিয়ে এসো। ইরি মাইরি, বউ এই ঝড়ে আমি গরম সিঙ্গারা কোথায় পাবো? কোথায় পাবে তা আমি জানি নে, গরম সিঙ্গারা চাই মানে চাই, দরকার হলে তুমি বাড়িতে বানিয়ে খাওয়াও। ইরি মাইরি, বউ আমি নাকি তুমি? কেন আমি বউ? কোনো সন্দেহ আছে? না না, কোনো সন্দেহ নেই, বউ তুমি। তাই তুমি রান্না করবে, আমি বসে বসে খাবো।
বাবা, ও বাবা গো, দেখো দেখো, তোমার জামাই আমাকে কতটা কষ্ট রেখেছে। একবার এসে দেখে যাও বাবা, তোমার মেয়ে কত যন্ত্রণায় আছে। এই যে শুরু হয়েছে ভাঙ্গা ক্যাসেট। বউ থামো থামো, আমি যাচ্ছি তোমার জন্য গরম গরম সিঙ্গারা বানাতে। ইরি মাইরি, সারা জীবন শুনে এলাম বিয়ে নাকি শান্তি আর শান্তি। বউ আদর যত্ন করে রান্না করে খাওয়ায়, আমার কপালে জুটিছে অকর্মা দরজাল বউ। পড়তে বসতে আমার দ্বারাই কাজ করিয়ে নেয়। মাইরি, ইচ্ছে হচ্ছে এই পানিতে বউকে ভেলায় ভাসিয়ে দেই। কি হলো স্বামী, চুলোর পাড়ে কি বিড়বিড় করছো? তাড়াতাড়ি গরম গরম সিঙ্গারা নিয়ে এসো, বৃষ্টি তো থেমে যাবে। ওরে শ্বশুরের বেটি, দিচ্ছি দিচ্ছি। আহা, কি সুন্দর সিঙ্গারা ভাজার ঘ্রাণ বেরিয়েছে। নিশ্চয়ই এই ঘ্রাণ শেফার বাড়ি থেকে আসছে। না না, শেফা একা একা খাবে তা তো হবে না। এক্ষুনি আমি শেফাকে ফোন করব। হ্যালো শেফা। কি সত্যি বলছিস? তোর স্বামী? দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি। খাওয়ার সময় এই রূপা কোনো ঝড় বৃষ্টি মানে নেই। আয় হায় রূপা, তুই কোথাও যাচ্ছিস নাকি? আমি তো এলাম তোর সাথে এই ঝড়ে আড্ডা দিতে। এই দেখ, সাথে কিছু মুড়ি মুরগিও নিয়ে এসেছি। আরে বানর বউ, রাখো সব। শিপার বাড়িতে ওর স্বামী গরম গরম সিঙ্গারা ভাজছি। চলো চলো, আগে ওগুলোই খেয়ে আসি। ওরে বাবা রে রূপা, সত্যি কথা বলতে আমি তো ভেবেছিলাম গরম সিঙ্গারা তুই ভাবছিস, তাই তো সিঙ্গারার ঘ্রাণে ঘ্রাণে মুড়ি মুরগি নিয়ে তোর বাড়িতে চলে এলাম। যাক বাবা, ভালোই হয়েছে, শেফার বাড়িতে এবার ফ্রি ফ্রি খেয়ে আসবো। কি রে বানর বউ রূপা, এই ঝড় বৃষ্টির দিনে তোরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ, বাঘিনী মামি গো বাঘিনী মামি, গরম গরম সিঙ্গারা খেতে যাচ্ছি। বাপুরে বাপু, ঝড় বৃষ্টির দিনেও দেখছি তোদের খাওয়ার লোভ গেল নে। তাই হ্যাঁ রে, তোদের জন্য কে দোকান খুলে বসে আছে শুনি? আহা বাইগিনী মামি, আমরা কি কিনে খেতে যাচ্ছি নাকি? শেফা ডাকলো, তাই ফ্রি ফ্রি এই বৃষ্টির দিনে ওর বাড়িতে গিয়ে গরম সিঙ্গারা খেয়ে আসি। কি ফ্রি ফ্রি? ওই শেফা তোদের ডাকলো আর আমাকে ডাকলো নে? আমি মোরলের বউ, আমাকে বাবা দাওয়াত দিতে হবে নে, আমিও ফ্রি ফ্রি তোদের সাথে খেতে যাবো। ট্যান ট্যান, বউ দেখো দেখো, আমার হাতের দিকে তাকিয়ে দেখো, গরম সিঙ্গারা। ও মা গো মা, স্বামী থাঙ্কু থাঙ্কু। গ্রানে যে আমার জিভে জল চলে এসে যাচ্ছে। দাও দাও, তাড়াতাড়ি খাই। স্বামী দেখো তো দেখো, কেউ মনে হয় এসেছে। যাও যাও, গিয়ে দেখো তো কে এসেছে। আহা, সিঙ্গারা রে সিঙ্গারা, অ্যাটাক! হাই হাই, তোমরা সব সিঙ্গারা খেয়ে ফেললে? শেফারে শেফা, যা টেস্টি হয়েছে, না খেয়ে কি টাকা চাই? ভাগ্যিস তুই ডেকেছিস, নাহলে এত ভালো খাবার খেতে পারতুম নে। ইরি মাইরি, শ্বশুরের বেটি, ওদিকে আমি হাত পুড়িয়ে কালি মেখে রান্না করলাম, আর তুই এদের ডেকে সব সাবার করে ফেললি। এতদিন অনেক সহ্য করেছি, আজ আর নয়। তবে রে, ওগো, আমার কোনো দোষ নেই। শোনো, আমার কথা শোনো। আর ও ঘুরে বাবা রে, ও মা গো বাবা গো, স্বামী তোমার পায়ে পড়ি, আমি আর কখনো তোমাকে কাজ করতে বলবো নে গো, বলবো নে। কি মুখে আমাকে পানি দিল? না না, স্বামী তো নাক ডেকে ঘুমোচ্ছে, পানি আবার কে দিবে? হায় হায়,
চালের ফুটো দিয়ে তো পানি পড়ছে। স্বামী, হ্যাঁ স্বামী, ওঠো ওঠো। আরে দেখো দেখো, চালের ফুটো দিয়ে পানি পড়ছে। ইদি মাইরি, বউ ঘুমের ঘরে কি আবল তাবল বলছো? বিরক্ত করো না তো, আমাকে ঘুমাতে দাও। ওরে স্বামী, আমি ঘুমের ঘরে বলছি নে, সত্যি সত্যি বলছি। স্বামী ওঠো ওঠো। না, এই স্বামী তো দেখছি মরার মতো ঘুমোচ্ছে। যা করার আমাকে করতে হবে। হাই হাই, সব ভাড়ায় তো ভরে গেছে, এবার কি হবে? শ্বশুরের বেটা, এদিকে আমি না ঘুমিয়ে ঘরের পানি পাতিলে ভরেছি, আর তুই আরামে নাক ডেকে ঘুমাচ্ছিস। থাম রে থাম। ইদি মাইরি, ও বউ এগুলো কি করলে তুমি? আমার গায়ে পানি ঢাললে কেন? ওরে শ্বশুরের বেটা, আমি তোর গায়ে পানি ঢালিনি, প্রকৃতি তোর গায়ে পানি ঢেলেছে। ইদি মাইরি, কিসব বলছো? সব তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। ওরে উপরে তাকিয়ে দেখো, বৃষ্টির পানি চালের ফুটো দিয়ে পড়ছে। যে ইদি মাইরি রে, তাই তো বউ তাড়াতাড়ি ছাতা ধরো, না হলে যে ঘুমাতে পারবো না। যেমন ঘরের চাল ঠিক করিস নে, তেমন এখন বৃষ্টিতে ভিজতে থাক। ইরি মাইরি, বউ আজকে বৃষ্টিতে ভিজে আমার ঘুমের 12টা বাজবে। স্বামী, এই স্বামী, এই নাও বাজারের ব্যাগ, আর যাও তো যাও, বাজার নিয়ে এসো। ইরি মাইরি, বউ এই বৃষ্টির দিনে বাজারে কে কি বিক্রি করবে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? মরণ, আমার মাথা খারাপ হয়নি, মাথা খারাপ হয়েছে তোমার। বাইরে বৃষ্টি থেমে গেছে, বনের পশুরা তোমার মতো অলস নয়, বুঝেছো? বাজারে গিয়ে দেখো কত মাছ এনেছে। যাও যাও, মাছ নিয়ে এসো গে। ইরি মাইরি, বউ পারবো না আমি, বাইরে অনেক কাদা, এই কাদায় হাঁটতে পারবো না আমি। ওরে শ্বশুরের বেটা রে, হাঁটতে পারবি নে? দাঁড়া রে দাঁড়া। ওরে বাপরে বাপ, শ্বশুরের বেটি আমার কোমরটা ভেঙে দিল রে। এই নাও বাজারের ব্যাগ, তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসো, নইলে। এরি মাইরি, যাচ্ছি। এই মাছ নিয়ে যাও, মাছ। এই মাছ একদম তাজা তাজা, টাটকা টাটকা, খেতে মজা। পানির দামে মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, মাছ। ছি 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 ছি, কি দুর্গন্ধ রে বাবা। এই মাছগুলো মনে হচ্ছে পচে গেছে, এগুলোকে ফেলে দিতে হবে, আলাদা করে রাখি। এই মাছ নিবে, মাছ একদম পানির দামে মাছ। ইরি মাইরি, পানির দামে মাছ? যাই ওই বানর বেটার কাছ থেকেই মাছ নেই। এই বানর, এই বড় মাছের কেজি কত রে? বেশি না রে মিসকে, মাত্র 500 টাকা। বৃষ্টির সময় তাই সস্তায় মাছ ছেড়ে দিচ্ছি। ইরি মাইরি, এর থেকে আর সস্তায় মাছ নেই? আছে রে আছে, কিন্তু কোয়ালিটি খারাপ। ইরি মাইরি, মাছের কোয়ালিটি দেখে কি হবে? মাছ হলেই হবে। বলো কত সস্তায় দিবে? যা মিসকে, তোর জন্য একদম কম রাখলাম, মাত্র 200 টাকা দে। ইরি মাইরি, তবুও এত দাম? না বানর, আরো কম দামি মাছ দে। হাই, এই কিপটে বেটা তো দেখছি হেভি জ্বালাচ্ছে। এর থেকে আর আমি কত সস্তায় দিব? দাঁড়া বেটা, তোর হাতে এই পচা মাছ ধরিয়ে দিচ্ছি। দেখ মিসকে, এই মাছ একদম 100 টাকা কেজি, 1 টাকাও কম রাখতে পারবো না। নিলে নে, না নিলে চলে যা। বানরে বানর, আর কম রাখতেও হবে না, সস্তায় মাছ পেয়েছি, জিতেছি। যা বেটা যা, সস্তায় একদম বস্তা ভরে দিয়েছি। যাক বাবা, এই বোকা কিপটার কারণে আমার মাছের দামটা উঠে আসলো। এই মাছ নিবে, মাছ তাজা তাজা মাছ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। কি গন্ধ বেরিয়েছে রে! উরি বাবা, ইরি মাইরি, বউ কি হয়েছে? এভাবে হুকাচ্ছ কেন? স্বামী, আমার কাছে আসবে না তুমি, কাছে আসতেই গন্ধ আরো বেড়ে যাচ্ছে। ইরি মাইরি, বউ আমি তো একদম ক্লিন, গন্ধ বের হবে কোথা থেকে? দেখো কতগুলো মাছ নিয়ে এসেছি। কি গন্ধ রে, গন্ধ! বুঝেছি, এই গন্ধ এই মাছ থেকে আসছে। এই স্বামী,
কি পচাশোরা মাছ নিয়ে এসেছো? ইদি মাইরি, বউ পচাশোরা বলছো কেন? এই মাছ একদম সস্তা দামে বানরের দোকান থেকে নিয়ে এসেছি। এই মাছ কিনে জিতেছি আমি। ওরে শ্বশুরের বোকা ব্যাটারি, তুই জিতিস নি ঠকেছিস। বুঝেছি, সস্তায় পেয়ে তুই পচা মাছ কিনে নিয়ে এসেছিস, তাই নে? দাঁড়া, এই মাছ আজ আমি তোকে খাওয়াবো। ইদি মাইরি, ও বউ ছাড়ো, আমি মাছ খাবো না। ছাড়ো। কে রে রূপা, শেফা, তোরা কোথায় যাচ্ছিস? দেখ বর্ষাকাল আসছে বলে স্বামী মজবুত করে ঘর বানিয়ে দিচ্ছে। এখন থেকে বৃষ্টির দিনে কাঁথা কম্বল গায়ে মুড়ি দিয়ে আরামে ঘুমাবো। ও মায়া গো মায়া, বানর বউ, আমাদের ঘরে তো একদম টাইলস লাগা। ঘরের চাল ফুটো কেন? একটু কিছু হওয়ারও উপায় নেই। অনেক টাকা খরচ করে স্বামী আমাকে ভালো করে ঘর বানিয়ে দিয়েছে। বর্ষার মৌসুমের জন্য পর্যাপ্ত খাবারও কেনা শেষ হয়ে গেছে। এখন শুধু পায়ের উপর পা দিয়ে দিন কাটাবো। ওরে বাবা, এ বানর বউ আর রূপারি কপাল, এদের স্বামী না চাইতে সব করে দেয়। আর আমার কপালে জুটেছে কিপটে বলো দলস একটা। না পারি কাজকর্ম, আর না এনে দিতে পারে জিনিসপত্র। কে রে শেফা, তুই কিছু বলছিস না কেন? তোর স্বামী বুঝি তোকে কিছু এনে দেয়নি? আরে বানর বউ, কে বলেছে এনে দেয়নি? আমার স্বামী এমন ঘর বানিয়েছে যে শুয়ে শুয়ে আমি আকাশে তারা দেখতে পারি। আর সোনা দানার তো কোনো হিসেবই নেই। বাবারে বাবা, এই সেপারে এত কিছু! না, আমাকে আরো একটু বানিয়ে বলতে হবে। আরে রাখো তো সোনা দানা, আমার স্বামী তো কাল আমাকে হীরের হার এনে দিয়েছে। যাই বাবা, বাড়িতে গিয়ে দেখি আমার হীরের হারটা কেমন আছে। বাপুরে বাপু, তোদের বুঝি একাই সোনা হীরের হার আছে? আমারও আছে। যাই, আমিও গিয়ে আমার হারটা দেখি বাবা। স্বামীর বাচ্চা স্বামী, কোথায় তুই? দেখে যা, এর উপার বানরের বউয়ের কত জিনিস। আজ আমিও যদি না নিতে পারছি, তাহলে আমার নামও শেফা নয়। ইদি মাইরি, বউ কখন থেকে কাপড় খুঁজছি, একটাও কাপড় নেই। কোথায় রেখেছো আমার শার্ট প্যান্ট? ইদি মাইরি, বউ কি করছো এগুলো? কি আবার করব? তোমার সব কাপড়ে এখন আগুন জ্বালিয়ে দিব। ওরে বউ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? না, পাগল হইনি, কিন্তু তোমার সাথে থাকতে থাকতে হয়ে যাব। শ্বশুরের বেটা, নিজের জন্য কত কি কিনিস, কিন্তু আমাকে কিনে দিস তুই? রূপার বানরের বউয়ের কত জিনিস, আর আমার কিচ্ছু নেই। আজ তোর সবকিছু আমি জ্বালিয়ে দিব। ইদি মাইরি, বউ জ্বালিয়ে দিও না। এমনিতেই টাকা পয়সা নেই, তোমার জিনিসপত্র কি করে কিনবো শুনি? জানি নে কি করে কিনবি, আমি কিচ্ছু জানি নে। চুরি করার যাই কর, আমার সোনার হার আর হীরের হার চাই। ইরি মাইরি, মহা মুসিবতে পড়লাম রে। ও বউ, ঠিক আছে, তোমাকে আমি চুরি করে এনে দিব, তবু আমার কাপড় তুমি পরিও না। ঠিক আছে স্বামী, ঠিক আছে, যাও, চুরি করে আমাকে সোনার উপর হার এনে দাও। ইরি মাইরি রে মাইরি, শ্বশুরের বেটির জন্য আর কি যে করতে হবে একমাত্র উপরওয়ালাই জানে। মিসকে কথা না বলে তাড়াতাড়ি চুরি কর, চুরি। স্বামী, কি যেন শব্দ হলো? যাও, পাশের ঘরে গিয়ে দেখে এসো তো। হাই বউ, ঘরে চোর ঢুকেছে, চোর। কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আমার বাড়িতে চোর ঢুকেছে, চোর। ও মায়া গো মায়া, কোথায় চোর, কোথায়? ওরে স্বামী, চিৎকার না করে আগে চোরকে ধরো। শয়তান চোর, এই রূপার বাড়িতে চুরি করতে এসেছিস তাই নে? দাঁড়া, আজ এমন মারবো বাপের নাম ভুলে যাবি। ইরি মাইরি, ছাড়ো, আমি চোর নই, বউয়ের কথা চুরি করতে এসেছি। ওরে বাবা রে, ওরে মারে। হায় স্বামী, সব দিকে তো বৃষ্টির পানি জমে গেছে। বাপের বাড়ি এখন আমি যাব কি করে? তাহলে কি আমার বাপের বাড়িতে যাওয়া হবে নে?
ও বউ, শোনা বউ আমার, কেঁদো না কেঁদো না। আমার বউ শ্বশুর বাড়িতে যাবে আর আমি ব্যবস্থা না করে পারি? সামনে তাকিয়ে দেখো বউ, তোমার জন্য আমি নৌকা কিনেছি। চলো চলো, তাড়াতাড়ি নৌকায় করে চলো। ও মা গো মা, স্বামী তুমি আমার কথা এত ভাবো? চলো গো চলো, বাপের বাড়ি যাই। বাবা স্বামী, দেখো দেখো কিংকং দাদা কত ভালো, বউকে নৌকায় করে ঘোরাচ্ছে আর আমরা কিনা ঘরে বন্দি হয়ে আছি। আমিও নৌকায় ঘুরবো স্বামী, আমিও নৌকায় ঘুরবো। আরে বাস বউ, আমি নৌকা পাবো কোথায়? সব দিকে পানি, নৌকার ব্যবস্থা কোনোভাবেই করা সম্ভব না। স্বামী আমি কিচ্ছু বুঝিনি, নৌকায় ঘুরবো মানে ঘুরবো। হায় হায় বউ, থামো থামো তো থামো, কান্না করো না। ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করছি। ও মায়া গো মায়া, কিংকং দাদা দেখলুম নৌকায় করে বউকে নিয়ে ঘুরতে গেল। এদিকে বানর দাদা কলার গাছের ভেলা বানাচ্ছে। না না, আমি ঘরে থাকবো নে। স্বামী স্বামী, কোথায় গেলে? আমিও নৌকায় ঘুরতে যাব, আমার জন্য নৌকা বানাও। ইরি মাইরি, বউ এভাবে মরা কান্না কাঁদছো কেন? কি হয়েছে? কে মেরেছে? বলো বলো, কে মেরেছে তোমাকে? শ্বশুরের বেটা, কেউ মারেনি। বাইরে তাকিয়ে দেখো, রূপাদের সবই কত ভালো, ওদের নৌকায় নিয়ে ঘুরছে। আর আমার নাচে ভালো ঘর, নাচে ভালো স্বামী। ইরি মাইরি, শ্বশুরের বেটি দেখছি কানের পোকা মেরে ফেলবে রে। বউ কেঁদো না কেঁদো না, ওরা তো কলা গাছের নৌকায় ঘুরছে, তোমাকে আমি ছাতার নৌকায় ঘুরাবো। হ্যাঁ, ছাতার নৌকা? না না বাবা, আমি ছাতার নৌকায় উঠবো নে। একবার যদি পড়ে যাই, মান সম্মান কিছুই থাকবে নে। ইরি মাইরি, বউ তুমি ইউনিক স্টাইলের নৌকায় উঠবে, মান সম্মান কমবে না বরং বাড়বে, বুঝলে? জাস্ট ওয়েট অ্যান্ড সি। আরে বাস, সাঁতার নৌকা? মিসকে রে মিসকে, সাঁতার নৌকা নিয়ে আবার দেখিস ডুবে না যাস। ইরি মাইরি, চুপ কর বেটা, চুপ কর। বেটা বানর, এটা ইউনিক স্টাইলের নৌকা, তোদের নৌকার থেকে 1000 গুণ ভালো। এই নৌকা ডুববে না বরং জাহাজের মতো দৌড়াবে। বউ রেডি থাকো, আমার জাহাজের মতো নৌকা এখন ছুটবে। মাইরি হাই হাই, জাহাজের মতো নৌকা তো দেখছি উল্টে গেছে। ওরে শ্বশুরের বেটা, তোকে বারবার বলেছিলাম ছাতার নৌকা উল্টে যাবে উল্টে যাবে। দিলি তো আমার মান সম্মান সব নষ্ট করে। তবে রে, আজ তোর একদিন কি আমার একদিন। ইরি মাইরি, ও বউ ছাড়ো আমাকে, ছাড়ো।